মর্নিং বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের কাছে কোনো ডেইলি ভ্লগস, কোনো বার্থডে পার্টি, কোনো রেসিপি কিছুই নিয়ে আসিনি। আজকে এসেছি আমি একদম অন্যরকম একটা টপিক নিয়ে, যেটা হলো টাইপস অফ ফেসিয়াল এবং স্টেপস অফ ফেসিয়াল, এবং কি করে তোমরা তোমাদের স্কিন টোন কে ধরে রাখতে পারবে এবং কিভাবে তোমরা তোমাদের স্কিন টোনকে আরো গ্লোয়িং করতে পারবে। তো এই জন্য আমি চলে এসেছি যে কাকিমার কাছে আমি সবসময় আমার যে কোনো স্কিন প্রবলেমস নিয়ে বা ফেসিয়াল করানোর জন্য বা রেগুলার স্কিন ট্রিটমেন্টের ব্যাপারে যে কোনো অ্যাডভাইস নিই বা সবসময় কাকিমার কাছে আসি। তো ওনার কাছে চলে এসেছি। তো তোমাদের সাথেও আজকে শেয়ার করব আমি কি ফেসিয়াল করছি, এবং কাকিমাও তোমাদের বলে দেবে টপ 5 পয়েন্টস কিভাবে তোমরা তোমাদের স্কিনটাকে সুন্দর রাখতে পারবে। তো চলো দেখা করে সেই কাকিমার সাথে তোমাদের সকলের। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই শুরু করছি আজকের ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। মর্নিং, আমি শ্রীময়ী বিউটি পার্লারের রমা দত্ত। আমার নিজস্ব পার্লার তোমরা প্রথম বসান আইসিআই ব্যাংকের অপোজিটে আমার একটা পার্লার আছে। পার্লারে আমি নিজেও কাজ করি এবং আরও 2-3 জন কাজ করে আমার সঙ্গে। আর তানিয়া হচ্ছে আমার মান্থলি কাস্টমার, খুব ভালো মেয়ে। ও আমার কাছে যত কিছু স্কিন সমস্যা, হেয়ার সমস্যা সব কিছু নিয়েই আসে। আমি ওকে যতটা সমাধান করার চেষ্টা করি। এছাড়া আমি ওকে ভীষণ ভালোবাসি। আর ওর আমি প্রথমে আমি ওর আইব্রোটা করব, আইব্রোটা শুরু করব, তারপরে আমি একটা ওকে গোল্ড ফেসিয়াল দেবো। ওর স্কিনে যেটা সব থেকে ভালো স্যুট করবে সেই হিসেবে আমি ওকে একটা গোল্ড ফেসিয়াল দেবো। বন্ধুরা আপনারা দেখতে থাকুন পরপর স্টেপ বাই স্টেপ আমি কেমন করে ফেসিয়ালটা করছি। বন্ধুরা আমি প্রথমে তানিয়া আইব্রো করব, দেখতে থাকুন কেমন করে আমি আইব্রোটা করছি। প্রথমে আমি একটু পাউডার দিয়ে দিচ্ছি আইব্রোর উপরে। যে কোনো ফেসিয়াল করার আগে আমার পার্সোনাল মতামত সেটা হলো পুরো ফেসটা মোটামুটি একটু ক্লিন থাকা জরুরি। সেই জন্য যে কোনো ফেসিয়ালের আগে আমি সবসময় আইব্রো এবং আপার লিপস, যেহেতু আমি লোয়ার লিপস সেভাবে করি না, আপার লিপসটাই করে থাকি, তাই অ্যাটলিস্ট আইব্রো এবং আপার লিপসটা আমি সবসময় প্রেফার করি। আমরা যারা ওয়ার্কিং ওম্যান, প্রত্যেক মাসে আমাদের পক্ষে ডেট টাইম ঠিক করে পার্লারে যাওয়া পসিবল হয় না। তো তাই একবার গেলাম, সবটা কমপ্লিট করে এলাম। এটাও একটা রিজন যে ফেসিয়ালের সাথে একবারে আপার লিপস এবং আইব্রোটা করে নেওয়া। আমি যখন ডান দিকের ভ্রুটা করছি তখন কিন্তু আমি ওর সামনে দাঁড়িয়ে করছি। এবার যখন বাম দিকের ভ্রুটা করছিলাম তখন কিন্তু আমি ওর মাথার পেছনের দিকে দাঁড়িয়ে আছি। সবসময় আপার লিপস করার সময় কিন্তু ডান দিকের কোণে জিভটা দিয়ে দেওয়া উচিত। ওই জায়গাটা যেহেতু নরম হয় অন্য জায়গার তুলনায়, কেটে যাওয়ার কিন্তু একটা খুব চান্সেস থাকে। তো এইসব কিন্তু সবগুলোই আমার কাকিমার কাছ থেকেই শেখা। তোমরা ফলো করলে আশা করি তোমাদেরও সুবিধে হবে। লুক এট দিস, হাউ বিউটিফুল আই অ্যাম। আচ্ছা, আমি এবার ওর স্কিনে একটা গোল্ড ফেসিয়াল করবো। গোল্ড ফেসিয়াল করার আগে আমি মুখটা আগে ন্যাপকিন দিয়ে পরিষ্কার করে নিই। এটাও আমি একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা এটাও ক্লিন করছি। আর একটা স্টেপ, যত ক্লিনটা ভালো হবে ফেসিয়ালের যে ক্রিমগুলো ওর স্কিনে ভালো করে অ্যাবজর্ব করতে সুবিধা হবে। তো ফেসিয়ালের অবশ্যই ফার্স্ট স্টেপ ক্লিনিং। পোর্সগুলো ভালো করে ক্লিন হলে তাহলে সেই পোর্সগুলোতে ক্রিমগুলো অ্যাবজর্ব হতে সুবিধে হয়, যেটা কাকিমা অলরেডি বললো। এখানে আরেকটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, যে কোনো মাসাজ ক্রিম হোক বা ফেস ওয়াশ হোক, যখনই তোমরা অ্যাপ্লাই করবে কখনোই যেন গলা এবং কান কোনোভাবে বাদ না চলে যায়। শুধু মুখের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করলে হবে না, এটা তোমাদের খেয়াল করে করতে হবে।
ক্লিনিংয়ের জন্য কিছু কিছু স্টেপ আছে, যে স্টেপগুলো এখানে কাকিমা তোমাদের দেখিয়ে দিচ্ছে। তোমরা ভালো করে লক্ষ্য করো, এইভাবে যদি তোমরা মুখটা ক্লিন করো আশা করি বেটার ক্লিনিং হবে। সেটা আমি জল দিয়ে ওটা মুছে দেবো। একটা স্টেপ অলরেডি হয়ে গেছে, যেটা ফার্স্ট স্টেপ ক্লিনিং। এরপর এখানে দেখো হচ্ছে এটা স্ক্রাবিং, যেটা ফেশিয়ালের ক্ষেত্রে সব থেকে ভাইটাল স্টেপ, অ্যাটলিস্ট আমার এটা মনে হয় পার্সোনালি। কারণ স্ক্রাবিং মানে পোর্সগুলো খুব ভালো করে ক্লিন হয়ে যায়। যেটা নেক্সট স্টেপ যেটা হলো মাসাজ, ক্রিম দিয়ে মাসাজ, সেই স্টেপটাকে আরও সুন্দরভাবে ফলো করতে হেল্প করে। তো স্ক্রাবিংটা অন্তত 2 থেকে 3 মিনিট বেশ ভালো রকমভাবে করা উচিত। যদি ফেসিয়াল তোমরা রেগুলার নাও করো, বাড়িতেও করো, তাও তোমাদের কিন্তু স্ক্রাবিং অন্তত সপ্তাহে 2 দিন কন্টিনিউ করা উচিত। স্ক্রাবিংয়ের ক্ষেত্রেও কিছু স্টেপস আছে, যেগুলো মাসাজিং স্টেপস, যেগুলো এখানে কাকিমা তোমাদের দেখিয়ে দিচ্ছে। তোমরা যদি বাড়িতে করতে চাও তো এইভাবেই করতে পারো। আর এখানে দেখেছো কাকিমা খুব খুশিভাবে বেশ সবার সাথে কথা বলতে বলতে কিন্তু স্ক্রাবিংটা করছে, আমার কানেও কথাগুলো যাচ্ছে এবং আমার খুব মজা লাগছে। একটা জিনিস তোমরা দেখবে, তোমরা যদি যখন পার্লারে যাও, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে, বেশ ওখানে অনেকজন আসে, তো তার সাথে একটু পরিচিত জায়গা হলে বেশ পরিচিত কয়েকজনকেও পাওয়া যায়। তো একদিকে মাসাজও হলো, আবার একদিকে গল্পগুজবও হলো, বেশ একটা সুন্দর ওয়ান্ডারফুল ওয়েদার তৈরি হয়। এনিওয়ে, আশা করি সেটা মেয়ে মহলের খুব গুরুত্বপূর্ণ বিষয় কিছু আলোচনাও হয়ে থাকে মাঝে মধ্যে, যেটাকে আমরা পিএনপিসি বলে থাকি। যাই হোক, স্ক্রাবিং বলো বা মাসাজ বলো, সবের ক্ষেত্রেই কিন্তু কান এবং গলাটা একান্তভাবে জড়িত। মানে কান গলা ছাড়া কিন্তু যে কোনো মাসাজ বা স্ক্রাবিং কিছুই করা উচিত নয়। এখানে স্ক্রাবিং ডান, কমপ্লিট। এখন আমি ওর স্কিনে ক্রিম জেল দিয়ে ম্যাসাজ নেব। তো এখানে কাকিমা বললো যে স্কিনে ক্রিম আর জেল দিয়ে ম্যাসাজ করবে, মানে এটা হলো থার্ড স্টেপ, যেটা হচ্ছে ম্যাসাজ। একটা ফেশিয়ালের যেমন সব থেকে ভাইটাল স্টেপ স্ক্রাবিং, তেমনি তার মেন স্টেপ যেটা মেন স্টেপ হলো কিন্তু মাসাজ। মাসাজটা যতক্ষণ ধরে করা যাবে এবং যতটা জেন্টাল ওয়েতে করা যাবে, ততটাই কিন্তু ফেসে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে এবং ততটাই কিন্তু ফেসটা গ্লোয়িং হবে। এই কারণেই ম্যাসাজটাকে মেন স্টেপ বলা হয় ফেশিয়ালের। তো আমার স্কিন যেহেতু কম্বিনেশন স্কিন, যেহেতু ড্রাই এবং অয়েলি দুটো মিলিয়ে আমার স্কিন, সেই জন্যই এখানে কাকিমা ক্রিম এবং জেল দুটোকেই চয়েস করেছেন। এবার বন্ধুরা, আপনাদের যাদের স্কিন যেরকম বা তোমাদের যাদের স্কিন যেরকম, তাদের ওপর কিন্তু ডিপেন্ড করবে ম্যাসাজ ক্রিমটা। তো মাসাজ এবং স্ক্রাবিং দুটো স্টেপ প্রায় একই রকম হয়, এখানে বিশাল যে কিছু পার্থক্য থাকে তা নয়। জাস্ট স্ক্রাবিংয়ের টাইম লিমিট হয় 2 থেকে 3 মিনিট পর্যন্ত, কিন্তু মাসাজের ক্ষেত্রে টাইম লিমিট হয় 6 থেকে 7 মিনিট বা ম্যাক্সিমাম 10 মিনিট পর্যন্ত, কারণ ম্যাসাজটা বেশি হলে ব্লাড সার্কুলেশনটা ভালো হয় সেই কারণে। তো এখানে তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে কাকিমা খুব জেন্টল ওয়েতে, খুব হালকা হাতে ম্যাসাজটা দিচ্ছে, এবং যেটা তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, বাট ট্রাস্ট মি, নাইট শিডিউল যাওয়া কমপ্লিট হওয়ার পর বা নাইট করে যাওয়ার পর যখন এই রকম একটা জেন্টল ম্যাসাজ পাওয়া যায় এবং সেটা অনেকটা সময় ধরে, তোমরা জাস্ট হয়তো তোমাদের আমি বোঝাতে পারবো না সেটা যে কতটা আরামদায়ক এবং কতটা ফ্রেশনেস একটা ফিলিংস দেয়। জাস্ট মাইন্ড ব্লোয়িং, মানে ভীষণ সুন্দর একটা নেক্সট লেভেল এনার্জি। যদিও এই গোল্ড ফেশিয়ালের ম্যাসাজটা আমি বেশিবার করাইনি, কাকিমার কাছে কয়েকবারই মাত্র করিয়েছিলাম, বাট প্রত্যেকবারই ভীষণ ভালো লেগেছিল এটা আমার। তো তোমাদেরকে আমি এটাই সাজেস্ট করব, তোমরাও এই ফেশিয়ালটা ট্রাই করতে পারো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে আমি আশা করি।
আমার ভীষণ ভালো লেগেছিল। তো বন্ধুরা, তোমরা যেখানে যারা থাকো তার লোক্যালিটিতে পুজোর আগে অ্যাটলিস্ট একবার এই ফেশিয়ালটা ট্রাই করে দেখো। আই থিঙ্ক যে এটা তোমাদের ক্ষেত্রে একটা আলাদা গ্লো এনে দেবেই। ম্যাসাজিং একদম শেষের পথে, এখানে শুধুমাত্র ব্ল্যাক হেডসগুলো ক্লিন করে দেওয়া হচ্ছে, হলেই মোটামুটি ম্যাসাজ স্টেপ কমপ্লিট। তো এটা হলো ফেশিয়ালের একদম লাস্ট স্টেপ, যেখানে একটা ফেস প্যাক লাগানো হচ্ছে, লাগিয়ে কিছুক্ষণ রাখা হবে। এটা হলেই ফেশিয়াল ডান। তো ফার্স্ট থেকে যে স্টেপগুলো ছিল সেটা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিই। একদম ফার্স্ট ক্লিনজিং, তারপর স্ক্রাবিং, তারপর ম্যাসাজ, তারপর যে কোনো ফেস প্যাক, এবং লাস্টে তোমরা দেখতে পাবে যে একটা টোনার লাগানো হচ্ছে এবং তারপর ময়েশ্চারাইজ করা হচ্ছে তোমার স্কিনকে। এটা হলো রোজ ওয়াটার আর কটন সোয়াব, চোখের ওপর দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হবে যতক্ষণ প্যাকটা লাগানো থাকবে। আচ্ছা, আমি 15 মিনিট পরে আবার এলাম। ওর প্যাকটা প্রায় শুকনোর পথে। এবার আমি এটা জল দিয়ে কটন দিয়ে মুছে দেবো। দেখো, অলরেডি আমার ফেশিয়াল কমপ্লিট হয়ে গেছে। আমি দেখে নিচ্ছি আমার ফাইনাল লুক অ্যান্ড আই এম ভেরি ভেরি হ্যাপি। লাগানো হচ্ছে টোনার, এবং একদম লাস্ট বাট নট দ্য লিস্ট ময়েশ্চারাইজার। আমি তানিয়াকে বলতে চাই, আপনাদেরও বলতে চাই, ফেশিয়াল পার্লারে করে চলে গেলেই হবে না, বাড়িতে কিছু ট্রিটমেন্ট থাকে। ফেশিয়াল করার 24 ঘন্টার মধ্যে কোনো সাবান ফেস ওয়াশ লাগানো যাবে না। আর ওকে রোজ হচ্ছে ক্লিনজিং, টোনিং, ময়েশ্চারাইজার রোজ লাগাতে হবে। সবাইকেই, যারাই ফেশিয়াল করে তাদেরকেই বলছি, সকলকেই বলছি, মানে রোজ বাড়িতে ক্লিনজিং, টোনিং এবং ময়েশ্চারাইজার লাগাতে হবে। এছাড়া সপ্তাহে 2 থেকে 3 দিন স্ক্রাবিং নিজে বাড়িতে করবে। মাসে একটা করে পার্লারে ফেশিয়াল করবে। আর প্রচুর পরিমাণে জল খেতে হবে, ফল, শাকসবজি এগুলো তো খেতেই হবে। এগুলো না খেলে স্কিন কোনোদিনই ভালো হবে না। এগুলো নিজেদেরকেই করতে হবে। যতই আমরা বাইরে ঘুরি বা যে যার ব্যস্ত থাকি, আর সত্ত্বেও আমাদেরকে স্কিনের জন্য এগুলো করতেই হবে। আচ্ছা তানিয়া, তোমার কেমন লাগলো ফেশিয়ালটা? তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করলাম যতটা পসিবল। আমার ফেশিয়ালটা মারাত্মক সুন্দর লেগেছে, জাস্ট নেক্সট লেভেল। তোমরা পুজোর আগে অ্যাটলিস্ট একবার ট্রাই করে আমাকে অবশ্যই রিভিউ দিও যে তোমাদের কেমন লাগলো। এনিওয়েজ, থ্যাংক ইউ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।